sentaditos en la arena y tú bailándome sirena. Esta noche somos tú y yo. Dale rumbo, mami, con esa booty dueña del party. Yo sé que tú estás puesta pa' mí. Somos dos animales en esta safari, yeah. Dale, la vida es una, vívela como tú quieras. Deja que la vibra suba y vive tu manera. Tú eres para mí, yo soy para ti, vámonos de aquí. করছি সামনে গিয়ে কাঠগুলো আপনাদের দেখাবো জগন্নাথের। রথের কাজ না, রথ কা কাজ, রথ তৈরি হবে, তার বাবা জগন্নাথের রথ তৈরি হবে, তার কাঠ এসে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। এখানে এই যে বয়স্ক মানুষরা আছেন এনারা আমাদের বললেন যে জগন্নাথের রথ তৈরির কাঠ এখন থেকে এসে উপস্থিত। সামনে থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বুড়ি খেলাম পানি তো খাও। চলো এখানে সময় নষ্ট করো না। এসেছি জগন্নাথ দেবের মন্দিরের কাছাকাছি এসে গেছি। এখানে আমরা জুতো রাখার স্ট্যান্ড খুঁজছি। জুতো রাখার স্ট্যান্ডে জুতো রেখে আমরা জগন্নাথের মন্দিরে প্রবেশ করব। জগন্নাথ দেবের মন্দির। ওখানে তো আমরাও যাবো, ওখানটা তো সবাই যাবো। হ্যাঁ কত সুন্দর জায়গা। এইটা কতটা হাঁটতে তুমি বুঝতে পারেন, ঠেকে ঠেকে যাচ্ছে না, ঠেকে ঠেকে না। আরে বাবা, এটা কত অভিজ্ঞতা হলো কত। হ্যাঁ, এটা এই এলাকাটা এই মার্কেটটা এখানটা পাশে করেছেন, আপনি ভুলে গেছেন। যখন এর মাসি বাড়ি পিসি বাড়ি যাওয়া হয় সে তো অটো করে জগন্নাথ টেম্পল পুরী অফিস শ্রী জগন্নাথ টেম্পল অফিস যে সমস্ত কার্ড দেখিয়েছিলাম, এখানে পুরোদমে জগন্নাথ দেবের রথের জন্য প্রস্তুতি চলছে, রথ তৈরির প্রস্তুতি চলছে। দিন রাত এক করে সব কাজ করে চলেছে যাতে নির্দিষ্ট সময়ে রথ প্রস্তুত হয়ে যায়। রথের আর বেশি দিন বাকি নেই। দিন রাত পরিশ্রম দিয়ে তৈরি করে চলেছে রথ। সম্পূর্ণ কাঠের তৈরি হবে রথ। অসম্ভব দক্ষতা পরিশ্রম দিয়ে দিনের পর দিন পরিশ্রম করে চলেছে শ্রমিকরা জগন্নাথ দেবের এই রথ তৈরি করতে। সমগ্র প্রক্রিয়াটি রথের আগেই তৈরি হয়ে যাবে। রথযাত্রার আগেই এই রথ প্রস্তুত হয়ে যাবে। আমরা প্রত্যেকেই জানি যে জগন্নাথ দেবের রথযাত্রা সারা ভারতবর্ষে শুধু নয়, সারা পৃথিবী থেকে দর্শনার্থী আসে দেখতে। সেই দর্শনার্থী দেখতে আসার জন্য যে রথ দেখতে আসে, সেই রথটি তৈরি করার কাজ দিনরাত করে চলেছে শ্রমিকবৃন্দ। সম্পূর্ণ কাঠের তৈরিতে এই রথে বাবা জগন্নাথের যাত্রা করবেন, রথযাত্রা। এই জায়গাতেই তৈরি হচ্ছে রথ। সম্পূর্ণ জায়গাটিকে ঘিরে দেওয়া হয়েছে, প্রচুর কাঠ এসেছে।
সেই কাঠ দিয়ে তৈরি চলছে রথের কাজ। দেখুন তার একটা নমুনা দেখাই, এই যে দেখুন রথের কাজ। এই মানুষ পাখরে दादा কতগুলো কাঠ চাকা তৈরি হবে? ये चाका कितना होगा? 12, 16, 14। 12টা, 16টা আর 14টা চাকা তৈরি হবে। নিপুণ দক্ষতার সঙ্গে কাজ এগিয়ে নিয়ে চলেছেন ভক্তবৃন্দ এবং শ্রমিকবৃন্দ। রথযাত্রার দিনে এই রথেই চড়ে বাবা জগন্নাথ রথযাত্রা করবেন। সমগ্র পৃথিবী থেকে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর যাত্রীগণ এখানে আসবেন। বারোটা, 14টা, 16টা মোট এই চাকাগুলি তৈরি হবে। সামনে রথ চলে গেছে, এই আষাঢ় মাস তাই রথের চাঁদা বানানো হচ্ছে। তোমরা সবাই দেখো, আমরা নতুন একটা দৃশ্য দেখলাম। সবাই দেখো লোহার বেড় দিয়ে দিয়ে তাই এই দেখুন চাকা তৈরি হচ্ছে কি সুন্দর। বাবা জগন্নাথের রথে চড়ে রথযাত্রা করবেন, তার প্রস্তুতি তুঙ্গে। সামনেই আষাঢ় মাসে গিয়ে আসছে। আষাঢ় মাসে আমরা জানি জগন্নাথ দেবের রথযাত্রা হয়। সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী থেকে যাত্রী ভক্তগণ ওই রথের সময় এসে এখানে উপস্থিত হন। সেই সন্ধিক্ষণে আসার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি দিন রাত করে শ্রমিকগণ এগিয়ে নিয়ে চলেছেন। জগন্নাথ মন্দির দেখো, আমরা তার ভেতরে দেখে নিতে পারবো না তোমাদেরকে। আমরা দূর থেকেই এখন ক্যামেরাটা করছি, কারণ আপনারা সবাই জানেন যে ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া বারণ। জুতো, ক্যামেরা, ব্যাগ সমস্ত বাইরে রেখে জমা দিয়ে ভেতরে ঢুকবে যাত্রীগণ। তাই আমরাও এখন যতটা পারছি আপনাদের দূর থেকে দেখিয়ে দিচ্ছি জগন্নাথ দেবের মন্দির। আমরা পুরী বহুবারই এসেছি, কিন্তু এইভাবে ক্যামেরা করতে পারিনি। আজকে আপনাদের সামনে তুলে ধরছি দৃশ্য। সন্ধে অনেকটা ঘনিয়ে আসছে, বেলা অনেকটা পড়ে এসেছে। আমরা একটু দেরি করেই বেরিয়ে মে মাসের এই প্রখর রৌদ্রে আসতে পারিনি আমরা।
অবশেষে আমরা অনেকটা কাছে এসে পৌঁছে গেছি জগন্নাথ মন্দিরে। দেখি চলো, দাঁড়িয়ে আছে কেন? চলো। ও আচ্ছা, খাওয়া দাওয়া করবে তো? কখন করবে? ভাত খাবেন নি? কখন খাবে? ট্রেনে? ঠান্ডা জল ভেতর থেকে নেবো। এখন যত দেরিতে নেবো তত ভালো। এখন বাইরেই বসে তাহলে। কাজ চলছে স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে প্রচুর অটোর অপশান পেয়ে যাবেন আপনারা। আমরা এখান থেকে এখন একটা অটো নেব, নিয়ে হোটেলে যাব। আমাদের হোটেলের নাম হচ্ছে গচ্ছিকার হোটেল। আগে থেকেই বুক করা আছে হোটেল। সেই হোটেলে আমরা গিয়ে উঠবো। পুরী থেকে আমরা ট্রেনে উঠে পড়েছি। এখন ট্রেন ছাড়বে, জাস্ট 11টায় ছাড়বে। বেশি হয়ে গেছে দেখতে পাচ্ছি। স্টেশনে হয়ে গেছে। পুরী নন্দনকানন এক্সপ্রেসে আমরা টিকিট পাইনি। স্লিপারের টিকিটে যেতে হচ্ছে। আসার সময় এসে এসেছিলাম, যাওয়ার সময় স্লিপারে যাচ্ছি। কিছু করার নেই, গরমে যেতে হবে। ট্রেন একটু পরে ছেড়ে দেবে। মোটামুটি ফাঁকা আছে এখন দেখতে পাচ্ছি।